আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের যে মুরগিটা দেখাচ্ছি, এই মুরগিটার বয়স হচ্ছে একদিন। এটা একদিন বয়সের ব্রয়লার বন্ধুরা। তো আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন বন্ধুরা, তাইলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। যদি আপনারা শুরুতেই অল্প একটু দেখে চলে যান তাহলে কিছু বুঝতে পারবেন না। সেজন্য পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিছু একটা এখান থেকে বন্ধুরা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখেন, হচ্ছে একদিন বয়স এই ব্রয়লারের। তো একদিন বয়সে কিন্তু আমাদের পেপারের উপরে বন্ধুরা দেখেন, এই যে পেপার, এই পেপারের উপরে কিন্তু সেরকম কোনো লিটার নাই। আর লিটারটা কিন্তু যদিও থাকে, লিটারটা শুকিয়ে গেছে। কারণ এটার মূল কারণটা হচ্ছে বন্ধুরা, যে আমরা যে পেপারটা ব্যবহার করেছি, এই যে পেপারটা ব্যবহার যে করেছি, উপরে কিন্তু এক পার্ট এবং নিচে বন্ধুরা আর একটা পার্ট আছে। এই যে আমি দেখাই, এই নিচে কিন্তু আর একটা পার্ট আছে। এটা কিন্তু উপরের পার্ট, এটা নিচে দুইটা করে পেপার আমরা দিয়েছি। এর মধ্যে উপরেরটা একটু ভেজলে নিচেরটা কিন্তু শুকনো আছে। উপরেরটার থেকে পানিটা টানে, নিচেরটা নেয়, তখন আর কি মানে পানিটা শুকিয়ে যায়, লিটারটা সেভাবে থাকে না। তো বন্ধুরা দেখেন, লিটারটা কিন্তু শুকনা, পুরো পেপারটাই এখন শুকনা আছে। এই যে, আর কিছুক্ষণ পর পর এইভাবে যে ফ্যান চলতেছে, বিশেষ করে এই ফ্যানটা হচ্ছে হাউজের ভিতরে যে আপনাদের যে কার্বন ডাই অক্সাইড, মানে যেটা কার্বন ডাই অক্সাইড এটা বের করতেছে এই ফ্যানের মাধ্যমে। এটা হচ্ছে কিছুক্ষণ পর পর চলবে, কিছুক্ষণ পর পর আবার অফ হবে। এটা অটো সিস্টেম। তো মূলত আপনাদের বোর্ডিং পেপার ভেজার মূল কারণ হচ্ছে হিউমিডিটি অতিরিক্ত বেশি হওয়ার কারণেই কিন্তু বোর্ডিং পেপারটা ভিজে যায়, অতি তাড়াতাড়ি ভিজে যায় বন্ধুরা। কারণ শীতকালে আবার আপনাদের হিউমিডিটিটা একটু কম থাকে, আউটসাইড ওয়েদার বা আউটসাইডে যে হিউমিডিটি এটা কম থাকে, এই কারণে শীতকালে পেপারটা বেশি ভেজে না। কিন্তু যেহেতু এখন গরমকাল, তো আউটসাইডেও হিউমিডিটি বেশি, এজন্য ইনসাইডেও আমাদের হাউজের ভিতরেও একটু বেশি থাকে, সেজন্য পেপারটা তাড়াতাড়ি ভেজে। বাট আমরা সেই জন্য যে এখানে যে আমরা সাইডে যে ফ্যানগুলো বন্ধুরা আগে যে ফ্যানটা দেখাইলাম, এরকম ফ্যান আমাদের 4টা আছে সাইডে। তো এই 4টা ফ্যান আমাদের সেটিং করা আছে, এগুলো আমাদের রোটেম আছে, সেই রোটেমের মধ্যে সেট করা আছে। তো আমার এই ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে, অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখে নিলে বুঝতে পারবেন যে আমাদের রোটেমটা এবং কন্ট্রোল রুমটা এই বিষয়ে আমি একটা ভিডিও করেছি বন্ধুরা, আমার চ্যানেলে আছে, দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা ওখানে ম্যানুয়ালে কিছুই করতেছি না, সব অটো সিস্টেম, ফ্যানগুলো অটো চলবে, অটোতেই সব কিছু। সেজন্য ওই ফ্যানগুলো যখন আর কি হাউজের ভিতরে একটু করে হিউমিডিটি বেশি হচ্ছে, আবার মানে ও বের করতেছে, আর বাহিরে যে অক্সিজেনটা বন্ধুরা, সেই অক্সিজেনটা আসতেছে আমাদের ভিতরে, হাউজের ভিতরে আসতেছে। এই যে এটার মাধ্যমে, এটা হচ্ছে ইনলাইট, এই যে এটার মাধ্যমে আসতেছে বন্ধুরা। এই যে একটু গ্যাপ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে গ্যাপ, এই গ্যাপের মাধ্যমে বাইরে যে অক্সিজেনটা সেটা আসে আমাদের হাউজের ভিতরে। যেহেতু আমাদের এটা হচ্ছে কন্ট্রোল শেড, এই দেখেন বন্ধুরা, কোনো জায়গায় কোনো গ্যাপ নেই, আর এটা হচ্ছে কন্ট্রোল শেড। এই জন্য আর কি আমাদের হাউজের ভিতরে অক্সিজেনটা অন্যভাবে আসতে পারে না, এই ইনলাইটের মাধ্যমে আসে বন্ধুরা, এই ইনলাইটের মাধ্যমে। তো সেজন্য আমাদের পেপারটা শুকনো আছে। তো আপনারা বোর্ডিং টাইমে যদি কেউ মনে করেন যে কোনো দিক দিয়ে বাতাস আসতে দেব না, কারণ আপনারা অনেকে হয়তো বা জানেন কি জানেন না, তো আমি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি যে অনেকে মনে করে যে মানে বোর্ডিং টাইমে হিটটা ধরে রাখার জন্য অনেকে কি করে, আপনার চতুর্দিকে একবারে সেই রকম বেড়া দিয়ে রাখে, তিরপল বা অন্য কিছু দিয়ে রাখে, যেমন আমরা এই যে সামনে তিরপল দিয়ে রাখছি বন্ধুরা, এরকম চতুর্দিকে দিয়ে রাখে, বাট কোনো অক্সিজেন আসার কোনো জায়গা রাখে না।
কারণ তারা মনে করে যে অক্সিজেনটা আসলে হিট কম হবে বা হিট উঠবে না, এই কারণে। কিন্তু আপনি শুধু হিট দিলেই হবে না বন্ধুরা। হিট যদি শুধু দেন, হিট দেওয়ার পরে আপনার মানে ওই বদ্ধ ঘরে তখন আর কি কার্বন ডাই অক্সাইডটা বেশি হয়ে যাবে, অতিরিক্ত হয়ে যাবে। তো কার্বন ডাই অক্সাইডটা অতিরিক্ত হওয়ার ফলে আপনার মুরগিগুলো কিন্তু সেভাবে ফিড খাবে না, পানি খাবে না। তখন মুরগিগুলো যদি ফিড আর পানি না খায় ঠিক মতো, তাহলে ওর গ্রোথ আসবে না ভালো মতো। এজন্য একটু অক্সিজেনের প্রয়োজন আছে, অক্সিজেন দিতে হবে। যদিও একটু কষ্টসাধ্য, লোকাল যে ভাইয়েরা আছে আমার খামারি ভাইয়েরা, তাদের জন্য একটু কষ্টসাধ্য হয় হিটটা ধরে রাখার জন্য। কিন্তু তারপরও চেষ্টা করবেন, মানে হিট আপনাদের প্রথম 7 দিন বা প্রথম গরমকালে তো 4 দিনেই আনাপ হিটের ইয়েটা, অনেক সময় লাগেই না, হিট দেওয়া লাগে না, সেরকম হিটের প্রয়োজন হয় না, আর শুধু বাল্ব দিলেই হয়ে যায়। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আপনাদের হাউজের ভিতরে যাতে কার্বন ডাই অক্সাইডটা বের হয়, মানে একটু গ্যাপ রাখবেন, অল্প একটু গ্যাপ রাখবেন, যাতে আপনাদের হাউজের ভিতরে কার্বন ডাই অক্সাইডটা বের হয় এবং অক্সিজেনটা ঢোকে। তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো ভালো মতো ফিড খেতে পারবে, ভালো পানি খাবে, তখন কিন্তু আপনার মুরগির ওজন আসবে। তাছাড়া কিন্তু বন্ধুরা ওজন আসবে না। আপনি শুধু ব্রয়লার মুরগি দেখা যাবে, বাট তখন মানে মুরগির কোনো ওজন আসবে না। এমনও হয় অনেক সময় দেখা গেছে 14 দিন 15 দিন বয়সে আমরা মানে যেখানে মুরগি হওয়া লাগবে হচ্ছে 15 দিন বয়সে 524 গ্রাম বা 550 এরকম হওয়া লাগবে, সেই জায়গায় দেখা যায় যে 100 গ্রাম 150 গ্রাম আমরা মুরগির বাচ্চা পেয়ে থাকি। যে বাচ্চাটা আমাদের 100 গ্রাম হবে, সে বাচ্চাটা কিন্তু এটা শুধু আমাদের মানে এই বোর্ডিংয়ের কারণেই ওই সমস্যাটা হয়েছে। যদি আপনারা এইরকম কোনো মানে করে থাকেন, যদি করেন, আপনারা যদি কোনো মানে অক্সিজেন আসার কোনো রাস্তা না রাখেন, তাহলে কিন্তু বন্ধুরা একটা মুরগি শুধু হবে না, সবগুলোই সেম আকার হয়ে যাবে। তখন আপনার জন্য কিন্তু এটা অনেক একটা লসের সম্মুখীন হওয়া লাগবে তখন। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা গ্যাস সেভ করার ভয়ে বা মানে কারেন্ট খরচ যাতে কম হয়, এই জন্য আপনারা মানে ফাঁকা রাখার যে চিন্তা ভাবনাটা করেন না, এটা অবশ্যই চিন্তা করবেন। ফাঁকা রাখতেই হবে। ফাঁকা না রাখলে আপনি যদিও কারেন্ট বিল আসে, মনে করেন সাপোজ ধরেন আপনার আসলো 500 বা 1000 টাকা, আপনার একটা গ্যাস সিলিন্ডার লাগবে হচ্ছে 1400 থেকে 1500 টাকা, কিন্তু আপনার মুরগি আছে 1000, কিন্তু আপনার মুরগিগুলো সব নষ্ট হয়ে গেল, তখন আপনার ওখানে প্রায় 2 লাখ টাকা, 2 লাখ থেকে 2.5 লাখ টাকা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে বন্ধুরা। সেজন্য আপনাদের 2-3 হাজার টাকা বাড়তি খরচ হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ তো পরবর্তীতে অবশ্যই পাবেন। ভালো মুরগি হলে অবশ্যই ওই ইয়েটা পাওয়া যায়। কিন্তু আপনি যদি ভালো মতো যদি আপনি এইরকম বোর্ডিংটা খুব চিন্তা ভাবনা করে না করেন, তাহলে কিন্তু সেইভাবে আপনি ফলাফলটা পাবেন না। তখন আপনার প্রায় 2.5 থেকে 3 লাখ টাকা লস হয়ে যাবে বন্ধুরা। সেজন্য আমি আপনাদের কাছে বলবো যে আপনারা আমি যে ইয়েগুলো বললাম, এইভাবে বোর্ডিংটা করার চেষ্টা করবেন, তখন ভালো ফলাফল পাবেন। যেহেতু আমরা কিন্তু এভাবেই করি বন্ধুরা, আমাদের যদিও কন্ট্রোল শেড, কিন্তু তারপরেও আমরা এভাবেই বোর্ডিং করি। আমাদের অক্সিজেনের প্রয়োজন আছে। এরাও কিন্তু আমাদের মতোই, মানুষের মতোই, এদেরও জীবন আছে বন্ধুরা। তো আমাদের যেরকম অক্সিজেন ছাড়া চলে না, এদেরও অক্সিজেন ছাড়া চলবে না। এদেরকেও অক্সিজেনের প্রয়োজন আছে। এদেরকে ভালো করার জন্য অক্সিজেনের প্রয়োজন আছে। কারণ অক্সিজেনটা হচ্ছে মানে এদের জন্য খুবই একটা ভালো করে। কারণ ব্রয়লার মুরগি অক্সিজেন ছাড়া এর গ্রোথটা শুধু হিট দিলেই গ্রোথ আসে এটা না, শুধু হিটের মাধ্যমেই যে গ্রোথ আসবে আর আমি ফিড খাওয়াচ্ছি তাহলে যে গ্রোথ আসবে তা না। কারণ আপনি হিউমিডিটি বেশি থাকলে কখনোই মুরগি ফিড খাবে না, কখনোই না, কখনো ফিডও খাবে না, পানিও খাবে না। তো তখন তো আপনার মুরগির সেরকম ওজন আসবে না। যদি মুরগি ফিড আর পানি না খায়, তাহলে কিন্তু সেভাবে ওজনটা আসবে না বন্ধুরা। এই জন্য আরেকটা বিষয় বন্ধুরা, দেখেন যে আমরা মানে 1 ঘন্টা পর পর এই যে এরকম কিছু করে ফিড ছিটিয়ে দিচ্ছি, এই যে বোর্ডিং পেপারের উপরে এরকম কিছু কিছু ফিড অল্প অল্প করে ছিটিয়ে দিই 1 ঘন্টা পর পর, যাতে মুরগিগুলো ফিড খেতে পারে। এটা আমরা শুধু জাস্ট রাখবো, এইভাবে ফিড ছিটাবো হচ্ছে মানে হচ্ছে যখন আমরা বোর্ডিং পেপারটা উঠাবো তখন আর তো ছিটাবো না, আর বোর্ডিং পেপারটা যখন ভিজে যাবে আর দিব না এরকম ফিড।
যেহেতু এখন আজকে মুরগির বয়স 1 দিন, এই জন্য আমরা 2 দিন বা 3 দিন পর্যন্ত এরকম দিতে পারি, কিন্তু শীতকালে দেওয়া সম্ভব হয়, বাট গরমকালে কিন্তু দেওয়া সম্ভব হয় না, এইভাবে ফিডটা ছিটানো সম্ভব হয় না 3 দিন পরে। যেহেতু এখন পর্যন্ত পেপারটা আমাদের ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যখন পেপারটা ভিজে যাবে এভাবে আর ফিড ছিটাবো না, তখন ফিডগুলো ছিটালে ফিড নষ্ট হয়ে যাবে। তো যতক্ষণ পর্যন্ত বন্ধুরা চালানো যায় আর কি, ফিডটা যতক্ষণ পর্যন্ত চালাইতে পারবেন ততক্ষণ পর্যন্ত অবশ্যই উপরে ফিড একটু করে ছিটিয়ে দিবেন। তাহলে কিন্তু মুরগিগুলো দেখবেন যে এই যে এইভাবে যে পেপারের উপরে ফিডগুলো খাবে, বাটির মধ্যে খাবে, চিকটের মধ্যে খাবে, এইভাবে ফিড খাবে। তো যত কাছাকাছি ফিড থাকে ওদের ততই ভালো, তত তাড়াতাড়ি ওরা ফিডটা খায়, তত তাড়াতাড়ি ওদের গ্রোথটা আসবে বন্ধুরা। ওদের যে রুচি যেটা রুচি আছে সেই রুচিটা তখন বেড়ে যাবে তখন আর কি। কারণ 0 ফিডটা হচ্ছে অনেক, এটার মধ্যে প্রোটিন থাকে, এটার মধ্যে ভিটামিন থাকে। তো অবশ্যই বোর্ডিং টাইমে এইভাবে আর কি ফিড বা বোর্ডিংটা এইভাবে করবেন আশা করি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।